এখানে এই ছেলেটা খেলনা পুতুল বিক্রি করছিল, তখনই এই ছেলেটা সেখান দিয়ে গেলে ছেলেটা বলে ভাইয়া আমার কাছ থেকে পুতুল নিয়ে নাও। ছেলেগুলো তখন বাচ্চা ছেলেটাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে এই লোক দুটো সেখানে এলে ছেলেটা বলে ভাইয়া আমার কাছ থেকে এই পুতুল দুটো কিনে নাও। ছেলেটার মুখ দেখে এই লোকটা তখন বলে ঠিক আছে বাবু, এই সব পুতুলগুলোর কত দাম? ছেলেটা 50 টাকা বললে লোকটা তার মানিব্যাগ থেকে কিছু টাকা বার করে সেই ছেলেটাকে দিয়ে বলে বাবু তুমি এই টাকাগুলো রেখে দাও। ছেলেটা সেখান থেকে চলে গেলে এই লোকটা তখন বলে ভাই তোর এই পুতুলগুলো কি কাজে লাগবে? এই লোকটা তখন বলে ভাই এই পুতুলগুলো আমার কোনো কাজে লাগবে না ঠিকই, কিন্তু আমি এই পুতুলগুলো এমনি এমনি কিনিনি, ওই ছেলেটার মুখে হাসি ফোটানোর জন্য কিনেছি। টাকাগুলো পাওয়ার পর সত্যিই সেই ছেলেটা খুবই খুশি হয়ে যায়।